আই আই গোলামের পুত গোলাম জাহান কেডা রে? জাহান? জাহান মানে কি? সে কি পুরুষ না নারী, বেটা না বেটি? দেখতে কি মন, বয়স কত? আমার লগে ইত্রামি করস না? আই জাহান কোন সাওয়ালের নাম হয়? ওম্মা কই কি কত জাহান আছে এই জাহানে, যেমন নূরজাহান। না না, সরি সরি সরি, আরে কি কও তুমি? পুরুষ মানুষের কত নাম, কত জাহান দিয়া, যেমন সাগর জাহান, শরীফ জাহান, আশরাফ জাহান, আরো কত জাহান আছে। মার জাহান, নূর জাহান, দিল জাহান, কি এইগুলা তোর মনে পড়ে না? ও মার জাহান আছে, মার জাহান আছে। আমার ফুপু আছিল, টেরা কইছিল, তো তারে আমি না টেরা টেরা ফুপু কয়ে খেপাইতাম, আর সে তো আমার একদম লাঠি লয়ে খেদাইতো। খামোশ! এই নূর জাহান কে? সত্যি করে কবি। নূরজাহান এই নাম আমি এই জাহানে কখনো শুনছি বলে তো মনে পড়ে। ও বুঝতে পারছি, স্কুলে আমার ক্লাসমেট ছিল, ওর নাম হলো নূরজাহান। হ্যাঁ, ও নূরজাহান, হ্যাঁ। ও তো খুবই কুৎসিত কালা টাইপের ছিল, তো আমরা তো ওরা খেপাইতাম সারাদিন বুইরা। তাছাড়া আমার ওই হেল্পার যে সবাই না, ওর বউয়ের নাম নূরজাহান। ওরে আমার কপাল! নূর জাহান নামের কোন শরীরে নাকি তুই বিয়া করছস? সি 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 সি, তোবা তোবা, এই বাদশা মিয়া এই দুনিয়ায় সোনায় বিবি ছাড়া কোনো মাইয়া মানুষের কবুল বলে নাই। যদি সেটা কেউ প্রমাণ করতে পারে তাহলে তারে তুমি নিজ হাতে ইন্দুর মারা বিষ খাওয়াইয়া মেরে ফেলে। যে প্রমাণ করব তারে তুই ইন্দুর মারা বিষ খাওয়াবি? হ্যাঁ, কি অপরাধ করছে? তোর ইচ্ছা না থাকলে কেউ তোরে জোর করে তুলে নিয়ে গিয়া বিয়া করাইতে পারে? নিজের সাধু প্রমাণ করতে চাস? ঠিক আছে, তারে খাওয়াবো না, আমি নিজে খাইয়া ডাইরেক্ট কবরে হান্দায় যাবো। হাসরের মাঠে যখন কোথাতলা জিজ্ঞাসা করবো, তখন আমি কমু যে আমার পরমা সুন্দরী স্ত্রী সোনাই আমার ইন্দুর মারা বিষ খাবে মেরে ফেলেছে। আপনি আমাকে দয়া করেন, আমার মতো সৌভাগ্যবান এই পৃথিবীতে আর একজন আসিল না। আচ্ছা শোনো, শুনে বিবি, আজ রাইতে আমি তোমার দরবারে আসতেছি, আসলে পরে ইন্দুর মারা বিষ আমার খাওয়াই। তোর আমি বিষ খাওয়ামু, বিষ। তোর আমি বিষ খাওয়াই মারমু, গোলামের পুত। ঠিক আছে, খাওয়াইও, বাকি কথা বাসর ঘরে বৈশা বৈশা হবে। হ্যাঁ, বাসর রাত না? তুই আয় আজকে গোলামের পুত, তোরে আজ আমি বাসর রাত ছুডাম।